আমাদের আজকের গন্তব্য কাঞ্চিং ওয়াটারফল বা পাহাড়ি ঝর্ণা। এটি মালয়েশিয়া কুয়ালালামপুরের সেলায়াং ও রাওয়ানের মধ্যবর্তী স্থানে অবস্থিত। কুয়ালালামপুর শহর থেকে এর দূরত্ব 42 কিলোমিটার। এখানে মেট্রো রেল ও বাসেও যাওয়া যায়। এটি মালয়েশিয়ার একটি ফেমাস জায়গা। আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমরা বাসার সবাই যাচ্ছি, সেজন্য একটি বড় কার বুক দিয়েছি। গাড়িটি আসার সাথে সাথেই আমরা গাড়িতে উঠে পড়লাম। আমরা গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। তো আজকে আমাদের বাসার সব দলবল নিয়ে আমরা চলে আসছি ওয়াটারফল দেখতে। টোটালে 7 জন। এখান থেকেই পাহাড়ি রাস্তার শুরু। আমরা এখনো ঝর্ণার নিকটে পৌঁছাইনি। ঝর্ণায় যেতে আমাদের এখনো কিছু সময় লাগবে, কিন্তু এখনই আমরা দেখতে পাচ্ছি যে ঝর্ণার পানি প্রতিবাহিত হচ্ছে। দেখুন, দেখা যাচ্ছে কত সুন্দর পানি। আপনারা দেখতে পাচ্ছেন বনের ভিতর দিয়ে পাহাড়ে ওঠার সুন্দর রাস্তা। রাস্তার ধারেই একটি সতর্কীকরণ সাইনবোর্ড। সাইনবোর্ডে লেখা আছে, আপনার জিনিস আপনার কাছে সাবধানে রাখেন। কারণ এখানে রাস্তার পাশেই অনেক বানর আছে, যারা জিনিসপত্র ও খাবারের ব্যাগ দেখলে নিয়ে বনের ভিতরে পালাতে পারে। চারিপাশে সৌন্দর্য দেখতে দেখতে আমরা ওপরের দিকে উঠছি। আমাদের বাহিনীরা উঠতে উঠতে সব ক্লান্ত। এখন অনেক পথ উঠতে হবে। অনেক পাহাড়ের গা দিয়ে অনেক বড় সিঁড়ি। বিভিন্ন দেশের পর্যটকরা এখানে ভ্রমণ করতে আসে। কি পরিমাণ জঙ্গল! আমরা জঙ্গলের ভিতর দিয়ে অনেক বড় রাস্তা পায়ে হেঁটে উঠছি। প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে আমাদের। আর এই পাশ থেকে শোনা যাচ্ছে ঝর্ণার শব্দ।
তো দীর্ঘ সময় পাহাড়ের সাথে যুদ্ধ করার পরে অবশেষে আমরা দেখা পেলাম ঝর্ণার, সেই কাঙ্ক্ষিত ঝর্ণার। I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels. সবাইকে এভাবে গোসল করতে দেখে আমার দুলাভাই ও বন্ধুরা পানিতে নেমে পড়ে। আমার বন্ধু দীর্ঘদিন যাবৎ নায়ক জাহেদ খানের কাছে ডিগবাজি প্র্যাকটিসের পরে সে সফলভাবে একটি ডিগবাজি দেয়। ঝর্ণাটি বহুত উঁচু, 2-3 ধাপে এই ঝর্ণা। এটা দ্বিতীয় ধাপ, একেবারে নিচ থেকে দ্বিতীয় ধাপ। এর ওপরেও আরো আছে। তো আমরা এখন যাব নিচ থেকে ওপরে, ওই যে দেখা যাচ্ছে ওপরে, ওখানে যাব। এই পাহাড়ি ঝর্ণার অনেকগুলো স্তর আছে, তার মধ্যে এটি ছিল সর্বনিম্ন স্তর। উপরের স্তরগুলোতে যাওয়ার জন্য আমরা আবার হাঁটা শুরু করলাম। উপর থেকে নিচের স্তরটি অনেক সুন্দর লাগছিল। আমার পিছনে যে দেখা যাচ্ছে অনেক বড় সিঁড়ি, এই সিঁড়ি ওঠা অনেক কষ্ট, কারণ এই সিঁড়িগুলো অনেক বড় বড়, অনেক উঁচু এবং অনেক দীর্ঘ এই সিঁড়ি। তো তারপরে উঠতে হবে, জানি না এই সিঁড়ি কত দূর। তারপরে এখন কষ্ট হলেও কি করা, দেখতে আসছি, কষ্ট হলেও কিছু করার নাই, উঠতে হবে। আমার লাইফে ফার্স্ট টাইম এরকম কোনো পাহাড় সিঁড়ি থেকে উঠছি, পাহাড়ে উঠছি। আমি এর আগে কখনো উঠিনি। পাহাড়ে ওদের কত কষ্ট সেটা এখনই বুঝতে পারছি। দেখেন এই রাস্তা সব বেয়ে ওপরে উঠছি, কত সুদীর্ঘ, সুউচ্চ, কত উঁচু। আর সিঁড়িগুলো অনেক খাড়া, পাহাড়ের গা দিয়ে তো এই কারণে অনেক খাড়া। এই যে আমার বন্ধু, তার কয়েকটা ডিগবাজি মারা শেষ পানিতে, এখন এই সিঁড়ি বেয়ে উঠে জিরাচ্ছে, অনেক ক্লান্ত হয়ে গেছে। এইমাত্র সিঁড়ি, এই যে সিঁড়ি শেষ হয়েছে। এখানে এসেই পাহাড়ি সিঁড়ি শেষ, কিন্তু এখন আছে মাটির পথ। পাহাড়ের গা ঘেঁষেই মানুষের চলাচলের মাধ্যমে এই রাস্তা তৈরি হয়েছে। এই রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর, কারণ এখান থেকে পা পিছলালে একবারে নিচে। অনেকগুলো বানর একসাথে খেলা করছিল। আমরা রাস্তায় যেতে যেতে আমরা সেগুলো উপভোগ করছিলাম। জানতাম যে পাহাড়ি রাস্তা নাকি অনেক অনেক ভয়ঙ্কর, অনেক ডেঞ্জারাস, কিন্তু এত ভয়ঙ্কর জানতাম না। ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স, আগে ছিল না। তো ফার্স্ট টাইম যে এক্সপিরিয়েন্স হচ্ছে, এই যে দেখেন আমরা এই পাহাড়ের গায়ে ঢালুতে দাঁড়িয়ে আছি, নিচেই এই পাশে ঝর্ণা এবং কত ঢালু।
এই জায়গা থেকে কোনো রকমে পা পিছলে যায় তাহলে সোজা গর্তে। আর দেখতে পাচ্ছেন যে আমার এই পাশে কি উঁচু, পাহাড়ের ওপরে উঁচু উঁচু গাছ। ও প্রচুর কষ্ট হচ্ছে, একটু একটু করে আমরা একটু একটু করে উঠছি আর একটু একটু করে রেস্ট নিচ্ছি। দাদু কি অবস্থা দাদু? তুমি তো এই জায়গার ফিলিংস বললে না, কেমন? প্রচন্ড ঠান্ডা পানি। হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা পানি। তাই তুমি বললা এই পর্যন্ত আসছি, এই সমস্ত আমরা দ্বিতীয় স্তর পার করে তৃতীয় স্তরের জন্য হাঁটা শুরু করলাম। আপনারা যে শব্দ শুনতে পাচ্ছেন, এটি ছিল আমাদের সংকেত। যখন আমরা একে অপরের থেকে অনেক দূরে চলে যাচ্ছিলাম, তখন এই শব্দ করে আবার আমরা একে অপরের এক জায়গায় নিকটে আসছিলাম। এই যে আমরা সেই অনেক নিচ থেকে আসতেছি, তো দেখেন এই যে ঝর্ণার পানি এখান থেকে যাচ্ছে, এই যে ওপর থেকে নামছে। কত ওপর থেকে আসছে কিন্তু আমরা জানি না। আমরা ওপরে যাব, দেখা যাক কত উপর থেকে আসছে পানি। আর এই যে ঘন জঙ্গল, পাহাড়ের ভিতরে আমি কখনো আসিনি, পাহাড়ের ভিতরে আমার কখনো আসা হয়নি, কিন্তু এখন এই যে পাহাড় কি কেমন সেই এক্সপিরিয়েন্সটা আমার হচ্ছে আজ। তো অনেক ভালো লাগছে, অনেক কষ্ট, আমার গা হাত পা সব ঘেমে গেছে। এই যে দেখছেন সব ঘেমে গেছে, তারপরেও উঠছি। এই যে সামনে আমার ভাগ্নে, সে ভিডিও করায় ব্যস্ত। তারপরে তোমার মনের অনুভূতি কি, কেমন লাগছে? খুবই চমৎকার, খুবই দর্শনীয় জায়গা, ভাল লাগছে? খুবই ভালো লাগছে। এর আগে কি কোনো এক্সপিরিয়েন্স আছে পাহাড়ে ওঠার বা এরকম পরিবেশের? কোনো এক্সপিরিয়েন্স নেই, তবুও খুবই ভালো লাগছে উঠে। কারণ এক্সপিরিয়েন্স থাকার কথা না। পাহাড়ের এমন রাস্তা দিয়ে হাঁটতে আমাদের একটু কষ্ট হলেও আমরা পাহাড়ের সৌন্দর্য বেশ উপভোগ করছিলাম, এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমরা ঝর্ণার তৃতীয় স্তরে এসে পৌঁছালাম। তৃতীয় স্তর পার হয়ে আমরা আবার উপরের দিকে রওনা দিলাম, কারণ আমাদের লক্ষ্য ছিল পাহাড়ের সর্বশেষ উচ্চতায় ওঠা। আমরা আরও একটি স্তরে এসে পৌঁছালাম। আমাদের লক্ষ্য যেহেতু পাহাড়ের মেন চূড়ায় ওঠা, এই কারণে আমরা কেউ এই সমস্ত নিচের স্তরে দাঁড়াচ্ছিলাম না। পাহাড়ে ওঠার এই পথ ছিল অনেক পিচ্ছিল এবং গাছের শিকড়ে ভরা। আমাদের উপরে উঠতে বেশ অসুবিধা হচ্ছিল। পাহাড়ে উঠতে উঠতে আমাদের অনেক গরম লাগছিল এবং আমরা কিছুটা ক্লান্তও হয়ে গেছিলাম। তো এখানে কিছু সময় পানিতে ভিজে
আমরা একটু প্রশান্তি নেওয়ার চেষ্টা করলাম। বাধা আছে, খালি হাতে ওঠা যাবে না, এই দড়ি ধরে তারপরে উঠতে হবে। তো এখন আমি উঠবো এই জায়গা দিয়ে। অনেক রিস্ক, অনেক রিস্ক। এই যে এত উপরে এসে এই যে ঝর্ণা দেখতে পেয়ে কিরকম মনের এক্সপিরিয়েন্স? খুবই সুন্দর লাগছে, মনটা ভরে গেছে দেখে, কিন্তু অনেক কষ্ট হচ্ছে। প্রায় আমরা 20 তলা মতো উপরে উঠছি, এখন পাটা লেগে গেছে, পার অবস্থা খুব খারাপ। এখন নামবো কীভাবে সেটাই চিন্তা করছি। এ পর্যায়ে আমরা ঝর্ণার সবচেয়ে উঁচু স্তরে উঠছি। এই স্তরটি অনেক খাড়া ও ঢাল বিশিষ্ট হওয়ায় এখানে উঠতে আমাদের অনেক বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল। আশপাশের গাছের শিকড় এবং পাথর ধরে ধরে আমরা উপরে উঠছিলাম। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন এখান থেকে নিচে কতটা খাড়া। আমরা সমতল ভূমি থেকে পাহাড়ের অনেক উঁচুতে, আমরা চেষ্টা করছিলাম যে এই ঝর্ণার শেষ খুঁজতে, কিন্তু ঝর্ণা এত দূর, এর কোনো শেষ নেই। আমরা অনেক উঁচুতে আসছি। এই যে এখানে সব সমতল মতো পাহাড়ের উপরে। আমরা পাহাড়ের উপরে একবারে সমতল ভূমিতে। হ্যাঁ না, এই যে আমরা এখানে দুপুরে খাবার দাবার করলাম। পাহাড়ের ওপরের সমতল ভূমিতে অনেক ঘোরাঘুরি এবং অনেক মজা করার পরে আমরা অবশেষে আবার নিচের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিছু সময় নামার পরে আমরা বুঝতে পারলাম পাহাড়ে ওঠার চাইতে নামা বেশি কষ্ট। আর আমাদের পায়ে জুতা না থাকায় এবং রাস্তায় অনেক এলোমেলো পাথর ও শিকড় থাকার কারণে আমাদের পায়ে ব্যথা করছিল। দেখুন কতটা রিস্কের ভিতর দিয়ে আমরা পাহাড় থেকে নিচে নামছিলাম।
পাহাড় থেকে নামতে নামতে মনে হলো আমরা একটু বেশি ওপরেই উঠে গেছিলাম। পাহাড়টা অনেক খাড়া হওয়ায় নামতে অনেক ভয় লাগছিল, কারণ পাহাড়ে ওঠার এক্সপিরিয়েন্স এর আগে আমাদের কখনো ছিল না। এখানে আমরা সবাই দল বেঁধে একসাথেই নামছিলাম, যাতে কারো সমস্যা হলে আমরা একজন আরেকজনকে সাহায্য করতে পারি। এখানে উঠতে একটু কষ্ট হলেও পাহাড়ের সৌন্দর্যটা ছিল উপভোগ করার মতো। এখানে আসলে যত কষ্টই হোক সব কষ্ট ভুলিয়ে দেবে এই পাহাড়ের সৌন্দর্য এবং ঝর্ণার পানির শব্দ। অনেক সময় পানিতে অনেক আনন্দ, অনেক লাফালাফি করার পরেও আমাদের মন চাচ্ছিল না যে আমরা এখান থেকে বাসায় যাই, কারণ এই পাহাড়ের পানি ছিল অনেক ঠান্ডা এবং অনেক ফ্রেশ, যা আমাদের মন প্রশান্তিতে ভরিয়ে দিচ্ছিল। সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি, যার প্রশংসা সারাদিন করলেও শেষ হবার নয়। তো এইমাত্র আমরা অর্ধেকটা নামলাম পাহাড় থেকে, এখনও অর্ধেকটা বাকি। পায়ে অনেক ব্যথা করছে, কারণ আমরা খালি পায়ে। তো পাহাড়ে ওঠার থেকে নামাটা অনেক বেশি কঠিন। তো চলুন বাকি অর্ধেকটা শেষ করি। এ পর্যায়ে আমরা সবচেয়ে নিচের স্তরে এসে পৌঁছালাম। দাদু অনেক মজা আছে। মজা, সেই স্বাদ। কি খাচ্ছ? আইসক্রিম। সেই স্বাদ। সেই স্বাদ। বেয়াই ভালো লাগছে? বেয়াই স্বাদ কিরকম? এখনো তো খাওয়া না খেয়ে সেই স্বাদ। গরিব ওই দেখ কিরকম খাচ্ছে, ফাইন লাগছে। আমরা ঝর্ণার সবচেয়ে নিচের স্তরে এসে অনেক সময় গোসল করার পরে ড্রেস চেঞ্জ করে এখানে এসে কিছু সময় কাটাচ্ছিলাম।
সব মিলিয়ে দিনটা দারুণ কেটেছে। সারাটা দিন গোসল করছি ঝর্ণার পানিতে। বন্ধু, সারাটা দিন কেমন কিরকম কাটলো আজকে? ভালো লেগেছে? যারা প্রবাসী আছেন, ছুটিতে আছেন, তারা এখানে আসার চেষ্টা করুন, মন ভালো হয়ে যাবে। এটা কোন জায়গায়? রাওয়ান। রাওয়ান কাচিং ওয়াটারফল, গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন রাওয়ান কাচিং ওয়াটারফল। অনেক ঘোরাঘুরির পর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।